নৌভট্ট মমতা, নৌভট্ট তৃণমূল কংগ্রেস, এই স্লোগান তুলেই এবারে যাদবপুরের জনসভায় শুভেন্দু অধিকারী। চোরমুক্ত বাংলা করার স্লোগান তুলে এদিন দক্ষিণ কলকাতায় পথে নামে বিজেপি। একুশের বিধানসভা নির্বাচনের আগে এই স্লোগান তুলেছিলেন মমতাপন্থীরা, এবার তারই পাল্টা স্লোগান তুলল পদ্মসেবী। পরিবর্তনের ডাক দিল টালিগঞ্জ যাদবপুর এলাকায়। বিরোধী দলনেতা বলেন, মমতার হাত থেকে নিস্তার পেতে চাইছে গোটা রাজ্য। সন্দেশখালী কাণ্ডে এখনও শাহজাহান শেখ গ্রেফতার না হওয়ায় মমতা পুলিশকেই দায়ী করেছেন বিরোধী দলনেতা। তার অভিযোগ, মমতার রাজ্যে নিরাপদেই থাকবে শাহজাহানের মতো নেতারা। এই যাদবপুর কেন্দ্র থেকেই উত্থান ঘটেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। 1984 সালে হারিয়েছিলেন সিপিআইএম এর সোমনাথ চট্টোপাধ্যায়কে। সেই কেন্দ্রেই এদিন ঝড় তুলল বিজেপি। চোরমুক্ত বাংলা করার স্লোগান তুলে মিছিলে সামিল হয়েছিলেন বহু মানুষ। মাধ্যম মেরো রিপোর্ট।